কবিতা বোধ। আলো অন্ধকারে যাই মাথার ভিতরে, স্বপ্ন নয় কোন এক বোধ কাজ করে। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয়। আমি তারে পারি না এড়াতে, সে আমার হাত রাখে হাতে। সব কাজ তুচ্ছ হয়, পশু মনে হয়। তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা। আমি তার উপেক্ষার ভাষা, আমি তার ঘৃণার আক্রোশ। অবহেলা করে গেছি যে নক্ষত্র, নক্ষত্রের দোষ। আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা। আমি তা ভুলিয়া গেছি, তবু এই ভালোবাসা ধুলো আর কাদা। মাথার ভিতরে স্বপ্ন নয়, প্রেম নয়, এক বোধ কাজ করে। আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি। বলি আমি এই হৃদয়েরে। সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয়? অবসাদ নাই তার, নাই তার শান্তির সময়। কোনো দিন ঘুমোবে না, ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে নাকি, পাবে না আহ্লাদ। মানুষের মুখ দেখে কোনো দিন, মানুষের মুখ দেখে কোনো দিন, শিশুদের মুখ দেখে কোনো দিন। এই বোধ, শুধু এই স্বাদ পায় সে কি অগাধ, অগাধ। পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে। করেছে শপথ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে শিশুদের মুখ। চোখে কালো শিরার অসুখ, কানে যেই বধিরতা আছে, যেই কুঁচ গলগণ্ড মাংসে ফুরিয়াছে। নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে, যেসব হৃদয়ে ফলিয়াছে সেই সব। কবিতা গোধূলি সন্ধির নৃত্য। দরদালানের ভিড় পৃথিবীর শেষে, যেইখানে পড়ে আছে শব্দহীন ভাঙা, সেইখানে উঁচু উঁচু হরিতকি গাছের পিছনে হেমন্তের বিকেলের সূর্য গোল রাঙা। চুপে চুপে ডুবে যায় জ্যোৎস্নায়। পিপুলের গাছে বসে প্যাঁচা শুধু একা চেয়ে দেখে। সোনার বলের মতো সূর্য আর রূপার ডিমের মতো চাঁদের বিখ্যাত মুখ দেখা। হরিতকি শাখাদের নিচে যেন হীরের স্ফুলিঙ্গ আর স্ফটিকের মতো সাদা জলের উল্লাস। নৃমুণ্ডের আবছায়া নিস্তব্ধতা, বাদামি পাতার ঘ্রাণ, মধুকুপি ঘাস। কয়েকটি নারী যেন ঈশ্বরীর মতো, পুরুষ তাদের কৃতকর্ম নবীন। খোপার ভিতরে চুলে নরকের নবজাত মেঘ, পায়ের ভঙ্গির নিচে হংকংয়ের তৃণ। সেখানে গোপন জল ম্লান হয়ে হিরে হয় ফের। পাতাদের উচ্চারণে কোনো শব্দ নাই, তবু তারা টের পায় কামানের স্থবির গর্জনে বিনষ্ট হতেছে সাংহাই। সেইখানে যুথচারী কয়েকটি নারী ঘনিষ্ঠ চাঁদের নিচে চোখ আর চুলের সংকেতে মেধাবিনী। দেশ আর বিদেশের পুরুষেরা যুদ্ধ আর বাণিজ্যের রক্তে আর উঠবে না মেতে। প্রগাঢ় চুম্বন ক্রমে টানিতেছে তাহাদের তুলোর বালিশে মাথা রেখে, আর মানবীয় ঘুমে স্বাদ নেই। এই নিচু পৃথিবীর মাঠের তরঙ্গ দিয়ে ওই চূর্ণ ভূখণ্ডের বাতাসে বরুণে ক্রূর পথ নিয়ে যায় হরিতকি বনে জ্যোৎস্নায়। যুদ্ধ আর বাণিজ্যের বেলোয়ারি রৌদ্রের দিন শেষ হয়ে গেছে সব। বিনুনিতে নরকের নির্বচন মেঘ, পায়ের ভঙ্গির নিচে বৃশ্চিক, বৃশ্চিক কর্কট তুল্য মিন। কবিতা রাত্রি। হাইড্র্যান্ট খুলে দিয়ে কুষ্ঠরোগী চেটে নেয় জল, অথবা
সে হাইড্র্যান্ট হয়তো বা গিয়েছিল ফেসে। এখন দুপুর রাত নগরীতে দল বেঁধে নামে। একটা মোটর কার গারলের মতো গেল কেশে। অস্থির পেট্রোল ঝেড়ে সতত সতর্ক থেকে তবু কেউ যেন ভয়াবহভাবে পড়ে গেছে জলে। 3টি রিকশো ছুটে মিশে গেল শেষ গ্যাস ল্যাম্পে, মায়াবীর মতো জাদু বলে। আমিও ফিরার লেন ছেড়ে দিয়ে হঠকারিতায় মাইল মাইল পথ হেঁটে দেয়ালের পাশে দাঁড়ালাম বেন্টিং স্ট্রিটে গিয়ে। টেরিটি বাজারে চিনেবাদামের মতো বিশুষ্ক বাতাসে মোদির আলোর তাপ চুমো খায় গালে। কেরোসিন কাঠ গালা গুণচট চামড়ার ঘ্রাণ ডাইনামোর গুঞ্জনের সাথে মিশে গিয়ে ধনুকের ছিলা রাখে টান রাখে মৃত জাগ্রত পৃথিবীকে, টান রাখে জীবনের ধনুকের ছিলা। শ্লোক আওড়ায় গেছে মৈত্রেয়ী কবে। রাজ্য জয় করে গেছে অমর আত্মিলা নিতান্ত নিজের সুরে, তবুও তো উপরের জানালার থেকে গান গায় আধো জেগে ইহুদি রমণী। পিতৃলোক হেসে ভাবে কাকে বলে গান, আর কাকে সোনা তেল কাগজের খনি। ফিরিঙ্গি যুবক কটি চলে যায় ছিমছাম, থামে ঠেস দিয়ে এক লোল নিগ্র হাসে। হাতের ব্রায়ার পাইপ পরিষ্কার করে বুড়ো এক গরিলার মতন বিশ্বাসে। নগরীর মহৎ রাত্রিকে তার মনে হয় লিবিয়ার জঙ্গলের মতো। তবুও জন্তুগুলো আনুপূর্ব, অতি বৈতনিক, বস্তুত কাপড় পরে লজ্জাবশত। কবিতা শিকার। ভোর। আকাশের রং খাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ। একটি তারা এখনো আকাশে রয়েছে। পাড়াগার বাসর ঘরে সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির মতো, কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গেলাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে, তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনো। হিমের রাতে শরীর রাখবার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, মোরগ ফুলের মতো লাল আগুন। শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের। সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর, হয়ে গেছে রোগা শালিখের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। ভোর। সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। এসেছে সে ভোরের আলোয় নেমে। কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামল, ঘুমহীন ক্লান্ত বিহল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য। অন্ধকারের হিম কুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাবার জন্যে। এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে সাহসের সাথে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্যে। একটা অদ্ভুত শব্দ। নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল।
আগুন জ্বলল আবার। উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প, সিগারেটের ধোঁয়া, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এলোমেলো কয়েকটা বন্দুক, হিম নিস্পন্দ নিরাপদ ঘুম। কবিতা সিন্ধু সারস। মুহূর্ত শুধু রৌদ্রের সিন্ধুর কোলে তুমি আর আমি। হে সিন্ধু সারস, মালাবার পাহাড়ের কোল ছেড়ে অতি দূর তরঙ্গের জানালায় নামি নাচিতেছ টারান্টেলা রহস্যের। আমি এই সমুদ্রের পাড়ে চুপে থামি, চেয়ে দেখি বরফের মতো সাদা ডানা দুটি আকাশের গায়ে ধবল ফেনার মতো নেচে উঠে পৃথিবীর আনন্দ জানায়। মুছে যায় পাহাড়ের শিঙে শিঙে গৃধিনীর অন্ধকার গান, আবার ফুরায় রাত্রি। হতাশ শ্বাস, আবার তোমার গান করেছে নির্মাণ নতুন সমুদ্র এক। সাদা রৌদ্র, সবুজ ঘাসের মতো প্রাণ পৃথিবীর ক্লান্ত বুকে, আবার তোমার গান শৈলের গহর থেকে অন্ধকার তরঙ্গেরে করিছে আহ্বান। জানো কি, অনেক যুগ চলে গেছে, মরে গেছে অনেক নৃপতি, অনেক সোনার ধান ঝরে গেছে জানো নাকি? অনেক গহন ক্ষতি আমাদের ক্লান্ত করে দিয়ে গেছে, হারায়েছি আনন্দের গতি। ইচ্ছা, চিন্তা, স্বপ্ন, ব্যথা, ভবিষ্যৎ, বর্তমান, এই বর্তমান হৃদয়ে বিরস গান গাহিতেছে আমাদের বেদনার আমরা সন্তান। জানি পাখি, সাদা পাখি, মালাবার ফেনার সন্তান, তুমি পিছে চাহো না কো, তোমার অতীত নেই, স্মৃতি নেই, বুকে নেই আকীর্ণ ধূসর পাণ্ডুলিপি। পৃথিবীর পাখিদের মতো নেই শীত রাতে ব্যথা আর কুয়াশার ঘর। যে রক্ত ঝরেছে তারে স্বপ্নে বেঁধে কল্পনার নিঃসঙ্গ প্রভাত নেই তব, নেই নিম্নভূমি, নেই আনন্দের অন্তরালে প্রশ্ন আর চিন্তার আঘাত। স্বপ্ন তুমি দেখোনি তো, পৃথিবীর সব পথ, সব সিন্ধু ছেড়ে দিয়ে একা বিপরীত দ্বীপে দূরে মায়াবীর আরশিতে হয় শুধু দেখা রূপসীর সাথে এক। সন্ধ্যার নদীর ঢেউয়ে আসন্ন গল্পের মতো রেখা প্রাণে তার, ম্লান চুল, চোখ তার হিজল বনের মতো কালো। একবার স্বপ্নে তারে দেখে ফেলে পৃথিবীর সব স্পষ্ট আলো নিভে গেছে, যেখানে সোনার মধু ফুরায়েছে কবে না বুনন মাছি আর হলুদ পাতার গন্ধে ভরে ওঠে অবিচল শালিকের মন। মেঘের দুপুর ভাসে, সোনালি চিলের বুক হয় উন্মন। মেঘের দুপুরে আহা ধানসিঁড়ি নদীটির পাশে, সেখানে আকাশে কেউ নেই আর পৃথিবীর ঘাসে। তুমি সেই নিস্তব্ধতা চেনো না কো, অথবা রক্তের পথে পৃথিবীর ধুলির ভিতরে জানো না কো আজও কাঞ্চি বিদিশার মুখশ্রী মাছির মতো ঝরে। সৌন্দর্য রাখিছে হাত অন্ধকার ক্ষুধার বিবরে। গভীর নীলাভময় ইচ্ছা চেষ্টা মানুষের, ইন্দ্রধনু ধরিবার ক্লান্ত আয়োজন হেমন্তের কুয়াশায় ফুরাতেছে অল্প প্রাণ দিনের মতন। এইসব জানো না কো প্রবাল পঞ্জর ঘিরে ডানার উল্লাসে, রৌদ্রে ঝিলমিল করে সাদা ডানা, সাদা ফেনা শিশুদের পাশে হেলিওট্রপের মতো দুপুরের অসীম আকাশে ঝিকমিক করে রৌদ্রে বরফের মতো সাদা ডানা। যদিও ওই পৃথিবীর স্বপ্ন চিন্তা সব তার অজানা। চঞ্চল স্বরের নীড়ে
কবে তুমি জন্ম নিয়েছিলে কবে, বিষণ্ণ পৃথিবী ছেড়ে দলে দলে নেমেছিলে সবে, আরব সমুদ্রে আর চীনের সাগরে, দুই ভারতের সিন্ধুর উৎসবে, শীতার্থ এ পৃথিবীর আমরণ চেষ্টা, ক্লান্তি বিহলতা ছিঁড়ে নেমেছিলে কবে নীল সমুদ্রের নীরে। ধানের রসের গল্প পৃথিবীর, পৃথিবীর নরম অঘ্রাণ, পৃথিবীর শঙ্খমালা নারী সেই, আর তার প্রেমিকের ম্লান নিঃসঙ্গ মুখের রূপ, বিশুষ্ক তুনের মতো প্রাণ, বিশুষ্ক তৃণের মতো প্রাণ। জানিবে না, কোনো দিন জানিবে না, কলরব করে উড়ে যায় শত স্নিগ্ধ সূর্য ওরা, শাশ্বত সূর্যের তীব্রতায়। কবিতা হায় চিল। হায় চিল, সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর কেঁদো না কো উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে। তোমার কান্নার সুরে বেতের ফলের মতো তার ম্লান চোখ মনে আসে। পৃথিবীর রাঙা রাজকন্যাদের মতো সে যে চলে গেছে রূপ নিয়ে দূরে। আবার তাহারে কেন ডেকে আনো? কে হায় হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। হায় চিল, সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর উড়ে উড়ে কেঁদো না কো ধানসিঁড়ি নদীটির পাশে।